মাত্র 3 টাকা খরচে মানে কেক তৈরি করবেন। অবিশ্বাস্য, বাংলার ইতিহাসে এই প্রথম আমরা আজকে যে ওভেনটা দেখাবো, এই যে আমাদের কিন্তু কেক তৈরি করার আমরা হচ্ছে মোল্ডটা দিয়ে দিচ্ছি। কেক তৈরি করার একবার উপকরণগুলো আমরা হচ্ছে মিক্স করে রেখেছি। মাত্র 3 টাকা খরচে আজকে আমরা লাইভ কেক তৈরি করে দেখাবো। এই যে কেক কিন্তু হবে, যদিও আমরা কেক তৈরি করতে পারি না। আজকে যে ওভেনটা আমরা দেখাবো মাত্র 3 টাকা, মাত্র 3 টাকা খরচে আপনার কেক তৈরি করতে পারবেন। তো আমরা যে দেখা যাচ্ছে দেখাবো, সমস্যা নেই। ওকে, তো সেক্ষেত্রে যারা নিতে চান সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। তো আমরা যেটা বলছিলাম, আজকে আমরা এই যে কেক তৈরি করে দেখাচ্ছি। ভাই আসলে কি 3 টাকা খরচে হবে এটা? 100% 3 টাকা খরচে হবে ভাইয়া। কিভাবে হবে প্রমাণ দেখাবেন? হ্যাঁ অবশ্যই প্রমাণ দেখাবো। আমি ভাই যদি 3 টাকার জায়গায় 4 টাকা খরচ হয় তাহলে কিন্তু আপনার ওই 1 টাকা করে আমি জরিমানা দেব। যদি 3 টাকার জায়গায় 5 টাকা খরচ হয় 2 টাকা আপনি জরিমানা দিবেন। হ্যাঁ অবশ্যই দেব। ওকে, আমরা আজকে এই যে কেকের জন্য যা যা লাগে আমরা দিয়ে দিলাম। ওকে, দিয়ে দেন। এখন আমরা কেকটা তৈরি করি। আর কেকটা সময় লাগবে হচ্ছে মাত্র 20 মিনিট। 20 মিনিটও লাগবে না ভাই। 20 মিনিটও লাগবে না। ওকে, আচ্ছা আমরা হচ্ছে দিয়ে দিই ভাই, এভাবেই দেন, সমস্যা নেই। আমরা আগে জাস্ট হচ্ছে দেখাই যে কেকটা হয় কিনা। আজকে দিয়ে দিলাম। ওকে, আমি ওভেনটা খুলি। আচ্ছা ওকে, ওভেনটা আমরা একটু ফ্রি হিট দিয়ে রেখেছিলাম। আজকে এই ওভেনে হচ্ছে আমরা দিব। ওকে, এই যে দিয়ে দিলাম আমাদের কেক কিন্তু দিয়ে দিলাম। ওকে, আমরা হচ্ছে এটা আটকে দিই। ওকে, তো সেক্ষেত্রে দেখেন আমরা হচ্ছে হিটটা দিয়ে দিই। হিটটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, হিটটা দিয়ে দিলাম। এখানে ভেতরে লাইট আছে, এই যে দেখা যাচ্ছে। আচ্ছা, এটাতে ভাই 3 টাকা খরচে কেক তৈরি করবেন এই ওভেনে। আচ্ছা, আমরা কিন্তু লাইভে প্রমাণ সহ আজকে দেখাবো। আচ্ছা, এরপরে মুরগি গ্রিল করতে গেলে কয় টাকা লাগবে? মুরগি গ্রিলে সর্বোচ্চ 5 টাকা লাগবে। 5 টাকা খরচে? 5 টাকা লাগবে। আচ্ছা দেখেন, মুরগি গ্রিল করে আমরা দেখাবো। এবার আমি আপনাকে সম্পূর্ণ প্র্যাকটিক্যালি আমি দেখাই দিচ্ছি এবং বুঝাই দিচ্ছি। আচ্ছা, বুঝে একটু পরে ভাই আমরা মুরগিটাও দিয়ে দিই একবারে। আচ্ছা, মুরগিটা দিয়ে আচ্ছা, আমরা মুরগিটা মুরগি গ্রিল করবেন 5 টাকা খরচে। এই যে আমরা কিন্তু এখানে আরো একটা ওভেন রেখেছি। আজকে যারা ওভেন নিতে চান, এই ভিডিও দেখার পরে আশা করি যে আপনার ওভেন নেওয়ার জন্য সবকিছু ক্লিয়ার হয়ে যাবে। ওকে, তো আমরা আবারও বলছি, এই যে আমরা হচ্ছে গরম যেহেতু আছে, আমরা একটু ফ্রি হিট দিয়ে নিয়েছিলাম। ওকে, আপনারা একটু সাবধানে হচ্ছে মুরগিটা কিন্তু বসিয়ে নেবেন। এই যে আমাদের মুরগিটা কিন্তু বসানো হয়ে গেছে। আমরা হচ্ছে ওকে, আগে হচ্ছে এখানে এটা হচ্ছে টেম্পারেচার, মিনিট আর সবকিছু দিয়ে দিলাম। আচ্ছা, মুরগি কিন্তু অলরেডি দেখেন রানিং হয়ে গেছে। মুরগি গ্রিল হবে মাত্র 5 টাকা খরচে। 5 টাকা খরচে, মাত্র 5 টাকা খরচে মুরগি গ্রিল হবে আজকে যে ওভেন আমরা দেখাবো। বাসায় আপনার যদি এরকম একটা ওভেন থাকে, কেক, বিস্কিট, পিজা, পুডিং, পাস্তা যা খেতে চান সব করতে পারবেন। ভাই এই ওভেনটা এমন একটা ওভেন নিয়ে আসছি, সেটা হচ্ছে লাগাতে 1500 প্লাস আইটেম করতে পারবেন। 1500 প্লাস। ভাই আপনি একটা প্রমাণ দেখান যে 3 টাকা খরচে আমরা কেক কিভাবে করব। আচ্ছা ঠিক আছে, 3 টাকা খরচের আমি মুরগিটা আগে হিসাব করে দেখাই। আমরা এই পাশে যে ওভেনটা দিয়েছি এটা আপনার হচ্ছে 1380 ওয়াট। 1380 ওয়াট। টাইম লাগতেছে অনলি 20 মিনিট। কেক তৈরি করতে আমরা ধরলাম 20 মিনিট। 20 মিনিট এক ইউনিটে মানে 1 ঘন্টা চললে 1000 মানে 1000 ইউনিট 1 ঘন্টা ইউজ করলে আসে 1 ইউনিট। 1 ইউনিট ধরলাম 10 টাকা। 10 টাকা। আচ্ছা, আর এটা রাখবে মানে আপনার 1380 ওয়াট 20 মিনিট চলবে, 3 টাকাও লাগবে না। 3 টাকাও লাগবে না। আচ্ছা, মানে 1380 ওয়াট আপনার হচ্ছে মাত্র 20 মিনিট চলবে। সেক্ষেত্রে আপনার কিন্তু 1 ইউনিটও খরচ হবে না। 1 ইউনিটও খরচ হবে না। তো সেক্ষেত্রে এই আপনি যদি হিসাব করেন, সেক্ষেত্রে আপনার মাত্র 3 টাকা খরচে কিন্তু আপনারা কেক তৈরি করতে পারবেন। আর এই যে মুরগিটা দেখতেছেন, এটা কিন্তু 1500 ওয়াট। আচ্ছা, এই পাশে এটা কত লিটার? এটা হচ্ছে 35 লিটার। আর এটা কত লিটার? এটা 30 লিটার। 30 লিটার প্লাস হচ্ছে 35 লিটার ক্যাপাসিটি। 35 ক্যাপাসিটি। আচ্ছা ভাই, এই ওভেনে কি কি করতে পারবো আমরা একটু বলে দেন। এই ওভেনে আপনার মনে করেন যে 100 প্লাস কেকের আইটেম আছে। কি কি? কেকের যে কেক আইটেম, তো কেক জন্য আপনার 100 প্লাস। কত পাউন্ড করতে পারবো? এটার ভিতরে আপনি সর্বোচ্চ করতে পারবেন 8 পাউন্ডের একটা কেক করতে পারবেন। 8 পাউন্ডের একটা কেক করতে পারবো। আচ্ছা, সর্বনিম্ন বললাম আমি। আচ্ছা ঠিক আছে, 8 পাউন্ডের একটা কেক করতে আরো বেশি করতে পারবেন। কেক, বিস্কিট, পিজা, পাই, পুডিং, তারপরে হচ্ছে লাগে আপনার বেকিং, ফিশ ফ্রাই, জাস ইত্যাদি। ফিশ ফ্রাইয়ের জন্য এটার ভিতরে স্পেশাল আর একটা জিনিস আছে। কি আছে ভাই? সেটা হচ্ছে লাগে এই যে দেখতেছেন না নেটটা। আচ্ছা, একটা স্পেশাল একটা নেট দেওয়া থাকে। হ্যাঁ, স্পেশাল একটা নেট আছে। এই নেটটা কি কাজে, যেরকম আমরা সব সময় এই যে ম্যাক্সিমাম গুলাতে। আচ্ছা ওকে, ঠিক আছে, এই ম্যাক্সিমাম গুলাতে আপনার এই যে বড় যে গ্রিলটা আছে। আচ্ছা ওকে, এই বড় গ্রিলটার ভিতরে বড় মাছগুলো করি। কিন্তু আমরা কিন্তু ছোট মাছ খেতে চাই, কিন্তু পারি না। হ্যাঁ, এটা কিন্তু ছোট মাছ দেব ভাই। হ্যাঁ, এটা দেখাই দিচ্ছি আমি আপনাকে। আচ্ছা, এই দেখেন, এটা হচ্ছে এভাবে খুলে দিবেন। ছোট মাছ যেগুলো আছে সবগুলো এখানে দিয়ে দিবেন। আচ্ছা, দিয়ে আপনি যে রোটিংটা আছে এটার ভিতরে ঢুকাই দিব। ওটার ভিতরে ঢুকাই দিবেন। আচ্ছা ভাই, এই যে ওভেন গুলো, এগুলোর সাথে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে? এই ওভেন ভাই এমন এক ওভেন নিয়ে আসছি, বললাম না যে আপনার 5 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি আর 3 বছরের যে
এই চারটা কয়েলটা দেখতেছেন না, যে নিচে লাল দুইটা হয়ে কয়েল, গেছে, নিচে দুইটা কয়েল, উপরে দুইটা কয়েল। এই চারটা কয়েলের 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, কয়েলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে হচ্ছে আপনার কয় বছর? 3 বছরের। 3 বছরের কয়েলের ফুল রিপ্লেসমেন্ট। ভাই আজকে ওভেন কিনলে কয়টা আইটেম গিফট থাকবে? ভাই আজকে ওভেন কিনলে ধামাকা দেব, 10টা আইটেম গিফট দেব। 10টা আইটেম, 10 পিস আইটেম গিফট দিব। আচ্ছা 10টা আইটেম। ভাই চিটং এ নিলে কি আপনার মানে পেমেন্ট আগে দিতে হবে নাকি ভাই যেহেতু ঢাকার বাইরে আছে সেহেতু আপনাকে সামথিং বুকিং মানি করতে হবে, যেরকম 1000 টাকা বুকিং করলেন, বাকি টাকাটা কন্ডিশন আপনাকে মানে আপনাকে ঢাকার বাইরে হলে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা প্রোডাক্ট হাতে পেয়ে দিতে পারেন। ভাই আজকে একটা ওভেন কিনলে কয়টা গিফট? একটা ওভেন কিনলে 10টা গিফট। কিভাবে 10টা গিফট দিচ্ছেন? আমি আপনাকে 10টা গিফট দেখাই দিচ্ছি। আচ্ছা, কেক বানাবেন, কেক তৈরি করার জন্য আপনার একটা মাফিনের ট্রে পাবেন, একটা মাফিনের ট্রে থাকবে 6 পিসের। তারপরে পাবেন আপনার স্প্যাটুলা ব্রাশের সেট, একটা ব্রাশের সেট থাকবে, ওকে 2 পিস, 2 পিসের। হ্যাঁ, তারপরে আপনার একটা পাবেন 2 পাউন্ড কেক করার জন্য একটা স্কয়ার মোল্ড, একটা মোল্ড থাকবে, এটা কিন্তু ফ্রি। ওকে, তারপরে পাচ্ছেন হলো আপনার যে ভিতরে দেখতেছেন একটা রাউন্ড এই যে হার্ট শেপের। আচ্ছা, এই যে আমরা যেটা কেক দিয়েছি ওইটা করার জন্য ওইটা একটা থাকবে। তারপরে কেক ডেকোরেশন করার জন্য আপনি একটা নজল সেট পাবেন। আচ্ছা, একটা নজল সেট থাকবে এই যে এরকম কেক ডেকোরেশন করার জন্য। তারপরে কেকটা সাইড ডেকোরেশন করার জন্য চিরুনি বা কেক কম্বল, কেক চিরুনি থাকবে, এটা থাকবে কেকের সাইড ডেকোরেশন করার জন্য, এটা একটা থাকবে। তারপরে থাকবে হচ্ছে মেজারিং কাপ সেট। হ্যাঁ, এই মেজারমেন্ট কাপও থাকবে। আর এটা কি পিজা? তারপরে এটা হলো পিজা, এটা কিন্তু ভাই আপনার 12 ইঞ্চি একটা পিজা, 12 ইঞ্চি পিজা ট্রেও থাকবে। আরেকটা আপনাদের মানে গোপন কথা বলি, এটা হচ্ছে কি সবাই তো ওভেন দেখায়, ওভেনের বডিটা সামনেটা দেখায়, ভিতরে কতটুকু সাইজ আছে কিন্তু দেখায় না। ঠিক আছে, এই 12 ইঞ্চি পিজাটা সম্পূর্ণ আপনার এখানে ভিতরে দিয়ে দিতে পারবেন। আমি এটা খুলে আমি দেখেন, আমরা ছোট যে সাইজ এটার ভিতরে 12 ইঞ্চি পিজা, 30 লিটার সাইজ, 12 ইঞ্চি পিজা অনায়াসে ঢুকে। দেখেন আমরা আটকে দেখাই, এই যে আপনারা এই যে দেখেন 12 ইঞ্চি পিজাটা কিন্তু সে ঢুকে গেছে। ওকে, আমরা বের করে ফেলি যেহেতু এটা গরম। ওকে, তো সেক্ষেত্রে আমরা যেটা বলছিলাম, দেখেন 12 ইঞ্চি মানে যে ওভেন আছে, এই ওভেনে সরি 30 লিটার যে ওভেন আছে, এটা তো আপনারা 12 ইঞ্চি পিজা অনায়াসে করতে পারবেন। আচ্ছা, পিজার ট্রেটাও কিন্তু গিফট থাকবে, এটাও গিফট থাকবে। তারপরে হচ্ছে লাগে আপনার এই যে দেখতেছেন একটা বিটার, ওরে বিটারও গিফট, ইলেকট্রিক বিটার, এটা সহ গিফট। আর এই ইলেকট্রিক বিটার একটা বাইরে থেকে কিনতে গেলে 12 থেকে 1500 টাকা লাগবে। আর যে গিফট গুলা দিতেছে কোম্পানি, এই গিফট গুলা যদি আপনি বাইরে থেকে কিনতে যান প্রায় 3000 টাকা লাগবে। আচ্ছা আচ্ছা, কারণ একটা ননস্টিক মোল্ড যদি নরমালি ভাবে কিনতে যান 3.5 থেকে 400 টাকা লাগে। আচ্ছা, এই একটা যদি কিনতে যান প্রায় 250 থেকে 300 টাকা লাগে। আচ্ছা, এই একটা কাপ সেট কিনতে গেলে 100 টাকা লাগে। এই একটা ফোম সেট কিনতে গেলে 100 টাকা লাগে। তারপরে আপনার এই একটা নজল সেট কিনতে গেলে 300 টাকা লাগে। একটা ব্রাশ সেট কিনতে গেলে 200 টাকা লাগে। আচ্ছা, আর একটা পিজা যদি আপনি একটা পিজা কিনতে যাবেন 250 টাকা লাগবে। আচ্ছা, আর ওই একটা কেক মোল্ড কিনতে গেলে 350 টাকা লাগবে। মানে গিফটের প্রাইস যদি হিসাব করি তাহলে হচ্ছে এই যে আবার একটা তো বিটার আছে, এই যে একটা বিটার আছে, এই বিটারটা কিনতে গেলে মিনিমাম আপনি 1500 টাকা বাদ দেন, মিনিমাম 1200 টাকা লাগবে। 1200 টাকা লাগবে। আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে গিফট যদি আমরা হিসাব করি প্রায় কিন্তু 2000 টাকার উপরে গিফটই আছে, 3000 টাকার মতো গিফট আছে, 3000 টাকা। তারপরে আরেকটা আছে, যখন গরম হয়ে যাবে তখন কি দিয়ে বের করবেন, এই যে গ্লাভস আছে, একটা গ্লাভস কিন্তু এই গ্লাভসটা গিফট থাকবে। এই টোটাল 10টা আইটেম গিফট থাকবে, 10টা আইটেম কিন্তু গিফট থাকবে বিটার সহ। হ্যাঁ, বিটার সহ। আর বিটারটা কি ওভেন যেটাই নেন এটার সাথে গিফট থাকবে? হ্যাঁ, ওভেন 35 লিটার না 30 লিটার যেটাই নেন আপনার একটা করে গিফট, মানে এই 10টা পিস আইটেম গিফট পাবেন। আচ্ছা, গিফট থাকবে। তো ভাই মিয়াকো ইলেকট্রিক ওভেন আছে কিনা? মিয়াকো আছে, কারো লাগলে নিতে পারবেন। আমরা আমাদের নিচে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, অবশ্যই ইনশাআল্লাহ পেয়ে যাবেন। তো যারা নিতে চায় আমরা আগে দোকানের ঠিকানাটা বলে দিই। আমরা আজকে রয়েছি মেহেদি কোকারিজে। মেহেদি কোকারিজের অ্যাড্রেসটা হচ্ছে এটা হচ্ছে মুদি মার্কেট, ঢাকা নিউ সুপার মার্কেটের এরিয়াতে মুদি মার্কেট, 2য় তলা, 6 নম্বর দোকান। 3টা নাম্বার আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো ভাই আরো শর্টকাট লোকেশন হচ্ছে আমাদের পুরো নিউ মার্কেট এরিয়ার ভিতরে ফলপট্টি একটাই। আচ্ছা, নিউ মার্কেট ফলপট্টি, এই ফলপট্টির ঠিক অপোজিটে আমাদের দোকানটা। আচ্ছা, এই হচ্ছে লাগে আপনার টোটাল 10 পিস আইটেম এই সাথে গিফট পাবেন। দুইটার সাথেই থাকবে, দুইটার সাথে থাকবে। এখন 30 লিটার যেটা আমরা দেখছি এটার প্রাইসটা কত থাকবে আজকে? 30 লিটার প্রাইসটা যদি নরমালি ভাবে কিনতে যান, আমি এটার ভিতরে একটা কিছু কথা আছে আমি বলি আপনাদেরকে। এটা কিন্তু একটা ইনভার্টার টেকনোলজি পাবেন। ইনভার্টার টেকনোলজি, এটাতে বড় বড় এসি ভিতরে বা আপনাদের দেখবেন যে ফ্রিজের ভিতরে বড় বড় ডিভাইস লাগানো থাকে, এটার ভিতরে ছোট ডিভাইস লাগানো আছে। এটা আপনার 85% মানে এনার্জি সেভিং, যেটা এনার্জি সেভিং। হ্যাঁ, আর এটার ভিতরে আপনার যদি আপনার অন্যান্য ওভেনে যদি 5 টাকা 8 টাকা 10 টাকা বিল আসে, এটার ভিতরে আসবে 3 টাকা বিল আসবে। 3 টাকা বিল আসবে। এই জন্যই বললাম যে আজকে এগুলোর ভিতরে, আর এই যে গ্লাস ডোর গুলো যেগুলো আছে এগুলা কিন্তু অনেক হেভি এবং কি আনব্রেকেবল। ঠিক আছে, এই দেখেন আমি। আচ্ছা আচ্ছা, এগুলো আর এখানে দেখেন আমরা কথা বলতে বলতে মুরগিটা কিন্তু প্রায় ওকে, মুরগির কালার কিন্তু আসা শুরু হয়ে গেছে। আর এটা কিন্তু আপনার অটোমেটিক স্টেবিলাইজার সিস্টেম দেওয়া আছে। আচ্ছা, এটা কোন ব্র্যান্ডের? এটা আপনার এটা হচ্ছে ব্লু ম্যাজিক এলজি ব্র্যান্ডের, এই যেখানে লেখা আছে ব্লু ম্যাজিক ব্র্যান্ডের, ব্লু ম্যাজিক এলজি ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তো ওভেনটা ভাই বিটারটা কত ওয়াটের জানতে যাচ্ছি? বিটারটা তো 260 ওয়াটের। আচ্ছা, এই যে 260 ওয়াটের, এই যে বিটারটা 260 ওয়াটের স্কারলেট ব্র্যান্ডের। আচ্ছা, তো আমরা যেটা বলছিলাম সেক্ষেত্রে ওভেন গিফট সহ 10টা আইটেম গিফট সহ আপনি 30 লিটারের দাম কত রাখছেন? 30 লিটারের দাম এটা আমাদের সাবেক নরমালি গিফট ছাড়াই এটার দাম ছিল তো 9500 টাকা। আচ্ছা, আর এখন গিফট দিয়ে আপনি গিফট দিয়ে এখন কোম্পানি এমন একটা অফারে ছাড়ছে সীমিত দিনের জন্য, ঠিক আছে, আমাদের নতুন বছর সামনে উপলক্ষে, এই উপলক্ষে ছাড়ছে আপনার এটা গিফট দিয়ে পাচ্ছেন 8300 টাকা। 8300 টাকা, এতগুলা গিফট দিয়ে আপনি পাচ্ছেন 8300 টাকা। আচ্ছা, এটা হচ্ছে 30 লিটারের। 30 লিটারেরটা 30 লিটারের ওভেন যেটা আমরা দেখছি ব্লু ম্যাজিক এলজি, এটা আপনার 10টা আইটেম গিফট সহ প্রাইস থাকবে হচ্ছে 8300 টাকা। 8300 টাকা। আর যেটা হচ্ছে আপনার 30 লিটার সাইজ, এটা হচ্ছে 35 লিটার, আর এটা হচ্ছে 35 লিটার সাইজ। এটা 35 লিটার। 35 লিটারের প্রাইস কত? 35 লিটার প্রাইসটা রাখতেছি আমরা, এটাও ধামাকা অফার রাখছি, যেহেতু ওইটার হিসাবে যদি আপনি কনভার্ট করেন তাহলে মিনিমাম 1500 টাকা 2000 টাকা বেশি হওয়ার কথা ছিল। আচ্ছা, কিন্তু তা রাখতেছি না, অনলি 500 টাকা ডিফারেন্স করলে আপনি এটা নিতে পারবেন 8800 টাকা অনলি। 8300 8800। আচ্ছা, আমরা আবারও বলছি, আপনারা যারা 30 লিটার নেবেন 8300, 35 লিটার নিলে 8800 টাকা। তো ঢাকার ভেতরে কি ভাই আপনারা হোম ডেলিভারি দেন? হ্যাঁ, ঢাকার ভিতরে হোম ডেলিভারি আছে। আর এর সাথে আরেকটা ধামাকা অফার আছে, সেটা হচ্ছে প্রথম যে 10 কাস্টমার আছে তাদের জন্য সারা বাংলাদেশ সহ, ঢাকা সহ সারা বাংলাদেশ সহ সম্পূর্ণ হোম ডেলিভারি ফ্রি। ওকে, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি প্রথম 10 জন যারা প্রথম 10 জন যারা নেবেন। আচ্ছা, আমরা আবারও বলছি, প্রথম 10 জন যারা ওভেনটা নিবে তাদের জন্য ডেলিভারি ফ্রি কিন্তু আপনারা পাবেন। ভাইয়া আমাদের সাথে লুবনা আফরোজ আছে, তিনি বলছে ভাইয়া গিফট ছাড়া কি নেওয়া যাবে কিনা? হ্যাঁ, গিফট ছাড়া নিতে পারবেন, সেক্ষেত্রে তা ভাইয়া আপনাদেরই লস হবে, কারণ কি এটা কোম্পানি গিফট দিছে। আপনি যদি গিফট ছাড়া নেন তাও আপনাদের প্রাইসটা এটাই রাখতেছে কোম্পানি, ঠিক আছে, জাস্ট আপনাদের নতুন বছর সামনে উপলক্ষে এই গিফটটা আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, গিফট ছাড়া নিলেও কিন্তু এই প্রাইসে থাকবে। আচ্ছা, সেক্ষেত্রে হয়তো বা কোম্পানি আপনার কাছে 5% ছাড়তে পারে। আচ্ছা, এই আর কি। ওকে, যারা নিতে চান আমরা আবারও বলছি ভাইয়া একটু ঠিকানাটা দেখাই দিই। আপনারা এটা মেহেদি কোকারিজ, এখানে 3টা নাম্বার দেওয়া আছে, 01954 097171। আমরা আবারও বলছি 01954 097171। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ভাইয়া এখানে আপনার বলছিলেন যেটা 30 লিটার 8300 আর 35 লিটার 8800 টাকা। আপনাদের কি ফুল টাকা আগে দিতে হবে? না, এটা একটা ডাউন পেমেন্ট করবেন, বাকি টাকাটা কন্ডিশনের মাধ্যমে আপনি সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আর এখানে হচ্ছে লাগে আপনার, এখানে আপনার সাইজ দেখাইছি 30, আচ্ছা 35। আর যদি কারো বড় চান যে কমার্শিয়াল ইউজ করবেন বা বেশি লাগবে, ঠিক আছে, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। 40 লিটার আছে। গিফটগুলো কি আরেকবার একটু বলতে বলছেন? হ্যাঁ, গিফটগুলো আমি আপনাকে যদি একটু বলি, এখানে নামায় দেখাই দিই তাহলে সবচেয়ে সুবিধা হবে। তাহলে একটু নামায় দেখাই, কারণ কাস্টমার অনেকে তাহলে বুঝতেছে না। এই একটা হচ্ছে মাফিনের, একটা মাফিনা কেক বানানোর জন্য। তারপর আছে একটা ব্রাশ সেট। আচ্ছা, একটা ব্রাশ সেট। তারপর আছে একটা মেজারমেন্ট কাপ সেট। একটা মেজারমেন্ট, এই যে কাপ সেট, এখানে কিন্তু অনেকগুলো কাপ আছে। অনেকগুলো কাপ আছে, হ্যাঁ। আচ্ছা, ওকে। তারপরে এটা হচ্ছে লাগে 15 পিসের একটা ডেকোরেশন সেট। আচ্ছা, ডেকোরেশন একটা সেট। তারপরে পেয়ে যাচ্ছে লাগে আপনার 2 পাউন্ডের একটা কেক মোল্ড। 2 পাউন্ডের একটা কেক মোল্ড। তারপরে পেয়ে যাচ্ছে লাগে 3 পিসের, এটা 3 পিসের একটা ফোম সেট। আচ্ছা, ফোম সেট, এটা কেক ডেকোরেশন করার জন্য। কেক ডেকোরেশন করার জন্য। তারপরে পেয়ে যাচ্ছে আপনার একটা বিটার। একটা বিটার থাকবে স্কারলেট ব্র্যান্ডের। তারপরে থাকছে হচ্ছে লাগে আপনার একটা পিজা ট্রে থাকবে। তারপরে পাচ্ছেন লাগে আপনার একটা গ্লাভস পাচ্ছেন। এই হচ্ছে 10টা। না, আরেকটা আছে যে ভিতরে আরেকটা আছে। আচ্ছা, ওকে। কেক হচ্ছে, দেখেন যেটা আমরা এই যে কেকের মোল্ড করছি, এই হার্ট শেপের কেকটা কিন্তু একেবারে ফুল। ওরে, কেকটা অলরেডি ফুলা শুরু হয়ে গেছে, মানে হয়ে গেছে প্রায় অর্ধেক। আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে ঠিক আছে। আচ্ছা, তো তারপরে আমরা দেখাচ্ছি আপনার এই যে 1 2 3 4 5 1 2 3 4 5 6 7 8 9 আর হচ্ছে 10 হার্ট শেপের যেটা আছে এটা। আচ্ছা ভাইয়া, অন্য গিফট কি দেওয়া যাবে? এসব গিফট তো আমাদের কাছে আছে, অনেকে বলছিল। আপনি আলোচনা করেন ভাইয়া, অন্য গিফট কি নিতে চান ভাই? কেক রিলেটেড অন্য কোনো গিফট নিতে চাইলে আপনাদের কাছে কি আছে? হ্যাঁ, আমাদের কাছে আমাদের বেকিং এর কিন্তু সমস্ত আইটেম আছে। কেকের দেখেন সকল ডাইস আছে। হ্যাঁ, অনেক আইটেম আছে আমাদের কাছে। এই ডাইস গুলো যদি কেউ দেখতে চান, কেকের ভাইয়া হার্ট শেপ থেকে শুরু করে কেকের এই যে ডাইস গুলো সব আছে, এভরিথিং সব। আচ্ছা। তারপরে জি, হ্যাঁ, তারপরে কিন্তু আমরা কিন্তু কাস্টমার ভিউয়ারদের জন্য আরেকটা অফার রাখছি। আচ্ছা, ঠিক আছে, এই অফারটা আমি আপনাকে দেখাই দিচ্ছি। এই দেখেন, নতুন একটা আপনার কুকিং সেট আসছে বাজারে, যেটা হচ্ছে লাগে আপনার ম্যাজিক গোল্ড, একদম খোদাই করে লেখা ম্যাজিক গোল্ড, অরিজিনাল জার্মানি ম্যাজিক গোল্ড। হ্যাঁ, ম্যাজিক গোল্ড। আচ্ছা, এটা কি আপনার কুকিং সেট? হ্যাঁ, মার্বেল কোটিং করা, কিন্তু এটা সম্পূর্ণ মার্বেল গ্রানাইট কোটিং করা। আচ্ছা, হ্যাঁ, এটা হচ্ছে 26 সিএম এর আপনার একটা ক্যাসারোল, 26 সিএম এর একটা 26 সেন্টিমিটারের। তারপরে একটা আছে আপনার ওক প্যান,
আচ্ছা একটা হচ্ছে কড়াই টাইপের হবে, কড়াই টাইপের ওপেন। এটা আছে হচ্ছে লাগে আপনার 24 সেন্টিমিটারের। আচ্ছা এখানে প্রত্যেকটা সেন্টিমিটার কিন্তু লেখা আছে। এই যে 24 অনেকে আছে যে ছোট ছোট, এটা কিন্তু ছোট না। বাংলাদেশে কিন্তু 26 সিএম এর আগে কড়াই ছিল না এই টাইপের 7 পিসের ভিতরে, এটা জায়গা 26 সিএম এর। তারপরে হচ্ছে 24 সেন্টিমিটার একটা ফ্রাইং প্যান। আচ্ছা তারপরে আবার একটা আছে হচ্ছে লাগে আপনার 18 সিএম একটা মিল্ক প্যান, চা দুধ কফি এগুলো তৈরি করার জন্য। আচ্ছা এই আছে এখানে এলজি ব্র্যান্ডেরই কিন্তু ঠিক দেখেন। আচ্ছা এলজি ব্র্যান্ডের চুলা, হ্যাঁ আচ্ছা ইন্ডাকশন চুলা এবং মানে নোবেনা। আমরা আজকে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি ভাইয়া, এগুলা কিন্তু সবগুলা কোয়ালিটিফুল প্রোডাক্ট। আচ্ছা 2 টাকা বেশি দিয়ে যদি ভালো জিনিসটা কিনেন তাহলে 10 বছর বেশি ইউজ করতে পারবেন। ওভেন যেটা দেখাচ্ছে এটা কি মাইক্রো না ইলেকট্রিক? এটা কনভেকশন ওভেন, এটা মাল্টি ফাংশন কনভেকশন, রান্না বান্না করা যাবে সবকিছু, আল্লাহ দুনিয়ার যা আছে সবকিছু এটার ভিতরে করতে পারবেন। আচ্ছা ওকে, তো সেক্ষেত্রে ভাইয়া এইটা আপনার ডিসকাউন্ট প্রাইস যেটা আছে ভিডিওতে সেটাই বলে দিচ্ছি। ওকে, তো সেক্ষেত্রে যারা নিতে চান আমরা আবারও বলছি, এখানে হচ্ছে ভাই 7 পিস সেট যেটা বলছিলাম। জি হ্যাঁ, এটা ব্লু ম্যাজিক গোল্ড, ম্যাজিক গোল্ডের এটা। আচ্ছা ম্যাজিক গোল্ড হবে। আর হচ্ছে ইন্ডাকশন চুলা। আচ্ছা, আর এর সাথে 2টা স্পুন গিফট আছে। 2টা স্পুন গিফট, 2টা স্পুন গিফট আছে। আপনারা যদি এই যে সেটটা আসছে বাজারে, এই সেটটা যদি সব চুলায় ইউজ করা যাবে, এটা যে কোনো চুলা আপনি ইউজ করুন, আল্লাহ দুনিয়ার যত চুলা আছে। আচ্ছা এই সেটটা নিলে কত রাখবেন? শুধু সেটটা যদি কেউ কিনতে যান, শুধু সেটটার দাম পড়বে আপনার 6800 টাকা। 6800 টাকা। আর এই যে আপনার এই চুলা যদি আছে দেখেন নোবেনা ব্র্যান্ডের, সারা বাংলাদেশে যেখান থেকে কিনতে যাবেন মিনিমাম 5000 টাকা লাগবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, নোবেনা ব্র্যান্ডের এগুলা কিন্তু 85% এনার্জি সেভিং। হ্যাঁ আচ্ছা, এগুলা 5000 টাকা লাগবে। আর আজকে কিন্তু এই একটা ধামাকা অফারের সাথে আরেকটা ধামাকা অফার দিছে কোম্পানি। আপনারা যদি এই দুইটা কম্বিনেশনে একসাথে কিনেন তাহলে আপনারা কিনতে পারবেন অনলি 9200 টাকায়। 9200 টাকায় চুলা সহ ফুল সেট কিনতে পারবেন। আচ্ছা ইন্ডাকশন চুলা সহ, আপনার ইন্ডাকশন চুলা যেটাই নেন, নোবেনা অথবা এলজি যেটাই নেবেন, আর সাথে হচ্ছে এখানে হচ্ছে ম্যাজিক গোল্ডের 7 পিস সেট, 2টা চামচ সহ আপনার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 9200 টাকা। 9200 টাকা হলে নিতে পারবেন। আর এটা কিন্তু আমি আপনাকে একটু মেপে দেখাই দিচ্ছি, কারণ কি অনেকে আছে যেটার মাপটা জানে না, এটা মাপটা আমি দেখাই দিচ্ছি। এখন বাজারে একবারে নতুন এসেছে ম্যাজিক গোল্ডের 7 পিস সেটটা। এটা আছে যে দূর থেকে দেখাই দিত, আসলে ভাইয়া বুঝতে পারে না যে কত সেন্টিমিটার দিচ্ছে। ওকে একটু নিচে নামান, এটা আমরা একটু এখান থেকে দেখাই। আমি আপনাকে এখান থেকে যদি দেখাই দিই তাহলে আপনি সম্পূর্ণ বুঝতে পারবেন। এই দেখেন এই যে সেন্টিমিটার একদম পুরো টয়টায় 26 সেন্টিমিটার দেখেন, 26 সেন্টিমিটার, 1 সেন্টিমিটার কমও হবে না। আচ্ছা ওকে, তারপরে আছে লাগে আপনার এই যে ওই কড়াইটা যেটা আছে, আচ্ছা এটা হচ্ছে কড়াইটা দেখাই দিচ্ছি, এটা কিন্তু 24 সেন্টিমিটার। আচ্ছা এই দেখেন এই যে টাইটা 24, একবারে 24, একদম 24। ওকে, এরপরে আছে লাগে আপনার মানে যেটা বলা হচ্ছে এটাই আছে কিন্তু তা তো অবশ্যই থাকবে। আর এটা বক্সের গায়ে এরকম টাইটা লেখা আছে। আচ্ছা এটা দেখেন, এটা 24। ওকে 24 সিএম। আচ্ছা ভাইয়া ওভেনটা নিতে নিতে চাইলে আপনারা এই নম্বরে যোগাযোগ করেন 01954097177। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা প্রোডাক্ট নিতে চান ঢাকার ভেতরে হোম ডেলিভারি পাবেন, ঢাকার বাইরেও হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে হবে। আচ্ছা এরপরে আমরা যেটা বলছিলাম, এই যে আপনার এই যে ওভেনটার সাথে আমি আপনাকে গিফটগুলো সবগুলো দেখাই দিলাম। আচ্ছা ওকে ভাই, আমরা কেক তো মানে হয়ে গেছে, কেকটা প্রায় হয়ে গেছে। আমরা কেকটা একটু দেখাই যে আমাদের আসলে কেক কেমন হলো। যারা আসলে নিতে চান, জি ভাইয়া সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। ভাই এই খাবারে, এই ওভেনে কি খাবার গরম করা যাবে? অবশ্যই খাবার গরম করা যাবে, কারণ কি আপনার একটা জিনিস মাইক্রোওভেনে খাবার গরম করতে 2 মিনিট লাগে, এটার ভিতরে আপনার 3 মিনিট বেশি লাগবে। আচ্ছা মানে ওটা কথা বলতে বলতে এটা 5 মিনিট লাগবে, কথা বলতে বলতে দেখবেন যে 5 মিনিট চলে গেছে। দেখেন এই যে আমরা অবস্থাটা দেখি, গরম অবস্থায়। ওকে ওয়াও দেখেন কেক কিন্তু একেবারে ফুলে টাইটম্বো, কেক কিন্তু হয়ে গেছে। একটু রাখেন ভাই নিচে, আমরা একটু দেখাই। ওকে দেখেন কেকটা কিন্তু খুব সুন্দর হয়ে গেছে। ওকে পিজাটা এটা কই দাও তো। আচ্ছা ওকে, আমাদের কেকটা কিন্তু খুব জোস। হ্যাঁ আমরা কেটে খেয়ে দেখা দিব। তো যারা আসলে নিতে চান, আমরা আবারও বলছি ভাইয়া ওয়ারেন্টি গ্যারান্টি, অনেকে বলছে এলজির এই মানে আপনার ওভেনটা নাকি ভালো না, তো এটা তো ভাইয়া গ্যারান্টি পাচ্ছেন আপনারা। ভাই আমি আপনাকে বলে দিচ্ছি, হয়তোবা আপনারা এমন কোন দোকানদার থেকে কিনছেন, সেটা হচ্ছে লাগে আপনার কোয়ালিটিটা ভালো দিতে পারেনি আপনাকে। আচ্ছা আমাদের এটা গ্যারান্টি মানে আপনার কয়েল গ্যারান্টি আছে 3 বছরের। যদি 3 বছরের কয়েল জ্বলে যায়, পুড়ে যায়, নষ্ট হয়ে যায়, ঠিক আছে, 3 বছরের ভিতরে কয়েল রিপ্লেসমেন্ট পাবেন। 3 বছরের ফুল কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর টোটাল বডিটা যেটা যতটুকু সমস্যা আছে, যদি 5 বছরের ভিতরে কোনো সমস্যা হয়, আল্লাহর রহমতে এই ওভেনটা বিক্রি করতেছে আজকে 4-5 বছর, এই কোনো সমস্যা হয় না এখন পর্যন্ত। আচ্ছা আচ্ছা, যদি আপনার এই 5 বছরের ভিতরে যে কোনো সমস্যা হবে, এই কোম্পানি আপনার সম্পূর্ণ মানে আপনার সার্ভিসিং করে দিবে, 5 বছর সার্ভিসিং করে দিবে। ওকে আমাদের কেক যেহেতু হয়ে গেছে দেখেন, আচ্ছা গরম, ওকে সাবধানে ভাই, এটা লাগবে না, এটা এমনিতে হয়ে গেছে। আচ্ছা আচ্ছা ওকে, তো আমরা যেটা বলছিলাম আমাদের খুব সুন্দর কিন্তু কেকটা হয়ে গেছে। আপনারাও বাসা বাড়িতে চাইলে কিন্তু কেক তৈরি করতে পারবেন। অনেক সুন্দর হয়েছে কেক, দেখেন একবারে অস্থির কেক হয়েছে। আসলে কি গরম তো ধরা যাচ্ছে না। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর কেক কিন্তু হয়েছে দেখেন।
আইকা পিজাটা দাও তো। আচ্ছা, বাসা বাড়িতে কিন্তু আপনারা চাইলে কিন্তু এভাবে কেক তৈরি করে ফেলতে পারবেন। মাথা নষ্ট কেক হইছে ভাই। দেখেন যারা কেকের বিজনেস করতে চান, এরকম একটা কেক দেখেন আমাদের কয় টাকা খরচ হলো। এই দেখেন অস্থির অস্থির কেক কিন্তু হয়েছে। ওকে, আচ্ছা খুবই জোস। এই দেখেন আমি আমরা হ্যাপি বার্থডে করি নাকি? ওকে, দেখেন অনেক হ্যাপি সফট বার্থডে হয়ে গেল। অনেক সফট। আচ্ছা আচ্ছা, খুব জোস। আচ্ছা খুবই চমৎকার। উফ, ইয়াম্মি হয়েছে দেখেন। এই দেখেন চকলেট গুলো যে দিছি, এই চকলেট গুলো এখানে আছে। আচ্ছা, জোস হয়েছে, জোস। মানে এই একটা ওভেনে আপনার আমরা যেটা বললাম, এই যে আমাদের মুরগির কালারটা একটু দেখাই। হ্যাঁ অবশ্যই, দেখেন কালারটা কেমন আসছে। এই দেখেন একদম মুরগি যে বাজারে যে কিনে খান, ঠিক আছে, ওই মুরগির কালারটা একদম চলে আসে দেখেন। আচ্ছা দেখেন, একবারে দোকানের চেয়েও কিন্তু সুন্দর। দোকানে কি দেয়, আর এটার ভেতরে কিন্তু লাইট ফ্যান দুইটাই আছে দেখেন। এটা হ্যাঁ, প্রত্যেকটা ওভেনে কিন্তু আপনার লাইট দেওয়া আছে, ফ্যান দেওয়া আছে, লাইট আছে, ফ্যান আছে, যার ফলে কিন্তু আপনার ওভেনের জিনিস যেটা করবেন খাবারটা কিন্তু অনেক সুন্দর হবে। জি আচ্ছা ওকে, সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন। যারা নিতে চান চলে আসতে পারেন তাদের শপে, এসে দেখে শুনে কিন্তু আপনারা নিতে পারবেন। তো ভাই ওভেন আমরা যেটা আবারও বলছি 30 লিটারের যেটা আছে, আপনার 10টা আইটেম গিফট সহ এই 30 লিটারের প্রাইস পড়বে হচ্ছে 8300 টাকা। 300 টাকা। জি। আর যেটা হচ্ছে আপনার 35 লিটার 10টা আইটেম গিফট সহ 35 লিটারের প্রাইস পড়বে হচ্ছে 8800 টাকা। 8800 টাকা। আচ্ছা ভাইয়া, ওকে, মানে আপনার মানে অনেকেই বলছিল মোজাম্মেল হোসেন ভাই এখন গ্যারান্টি ওয়ারেন্টি দিতেছেন, পরে তো আবার দেখা যাচ্ছে। ভাইয়া আল্লাহর রহমতে এই মার্কেটে বিজনেস করতেছি আজকে প্রায় 22 থেকে 25 বছর। আল্লাহর রহমতে এই কোনো সমস্যা হয় নাই। আর এখানে থেকে আমাদের ক্যাশ মেমো লিখিত আছে যে সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আপনারা যদি কোনো সমস্যা হয় শুধু একটু কষ্ট করে কুরিয়ার করে পাঠিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, বাকিটা আমরা এখান থেকে জাস্ট আপনার কোভেনের যে কোনো সমস্যা হয়েছে সার্ভিস করে আপনার কাছে পাঠিয়ে দিব। এতে 1 টাকাও লাগবে না আপনার। আচ্ছা আচ্ছা, তো দেখেন আসলে ভাই সব দোকানদার একরকম না। তো সেক্ষেত্রে যারা আমরা সবাইকে বলবো ভাই আপনি দোকানে এসে দেখে নেন, সেক্ষেত্রে আপনারা অথেন্টিক প্রোডাক্টটা পাবেন। তো দেখা যাচ্ছে পুরো টাকা কি আগে দিতে হবে না ভাই? 1000 টাকা দিলেই হবে? না, 1000 টাকা বুকিং মানি দিবেন, বাকি টাকাটা বাসায় যাবেন কন্ডিশনে আপনি নিয়ে যাবেন তখন তারপরে। আচ্ছা, ঢাকার ভিতরে কি আপনারা হোম ডেলিভারি দেন? জি, ঢাকার ভিতরে হোম ডেলিভারি আছে। আর ঢাকার বাইরে কি হোম ডেলিভারি দেন? হ্যাঁ, ঢাকার বাইরে হোম ডেলিভারি আছে। আচ্ছা আচ্ছা, আগে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি পাবেন আপনি। আচ্ছা আচ্ছা, ওকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। তো যারা নিতে চান আমাদের দেখা যাচ্ছে মুরগিটাও কিন্তু প্রায় হয়ে এসেছে, খুবই চমৎকার। আমরা যেটা বলছিলাম সেক্ষেত্রে যার যেটা প্রয়োজন হয় সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু নিতে পারবেন। আবার যদি আমি একটু গিফটটা সাজাই দেখাই। আচ্ছা, আবার একটু গিফট গুলো সামনে রাখেন যেহেতু অনেকে পরে জয়েন করেছেন। জি হ্যাঁ। আর এখানে শুধু ইন্ডাকশন চুলা নিলে কত রাখবেন ভাইয়া? শুধু ইন্ডাকশন চুলা আপনি যদি নোভেটানা নিতে চান তাহলে পড়বে 4300 টাকা। আচ্ছা, নোভেনা নিলে 4300। হ্যাঁ, আর যেটা হচ্ছে এলজিটা নিতে চান এটা পড়বে 4000 টাকা। এলজিটা নিলে 4000 টাকা আপনারা নিতে পারবেন। ওকে, আচ্ছা, আমরা যেটা বলছিলাম সারা বাংলাদেশ গ্যারান্টি প্রাইসে আপনারা নিতে পারবেন। দেখেন ভাই প্রোডাক্ট তো প্রাইস কম পাবেন, কোয়ালিটিটাও অবশ্যই দেখে নেবেন। অবশ্যই, অন্য জায়গায় 200 টাকা কমে পাইছেন, লাভ দিয়ে নিয়ে গেছেন, দেখা যাচ্ছে পরে দোকানদার চিনতেছেন। আসলে কি এই জিনিসটাই বেশি হয়। অনেকে কি করে চিন্তা করে 200 টাকা কম পাইছে বা 500 টাকা কম পাইছে, জিনিস কিরকম এটা দেখে না। ঠিক আছে, তখন ফাট করে ঠিক আছে অর্ডার করে ফেলে, তারপরে এই ভুক্তভোগীটা পরে আরেক দোকানদার সাফার করে। আচ্ছা আচ্ছা, ওকে, তো সেক্ষেত্রে এই জন্যই ভাই কমে না খুঁজে প্রোডাক্ট যাচাই করে দেখেন। হ্যাঁ, একটা ভালো জিনিস কিনেন, আজকে না কিনেন, 2 দিন পর কিনেন, 5 দিন পর কিনেন, কিন্তু একটা ভালো জিনিস কিনেন, ঠিক আছে, তাহলে মনে করেন যে আপনার টাকাটাও ভালো থাকবে, জিনিসটাও ভালো থাকবে, টাকাটাও মানে বিফলে যাবে না। ওকে, আমরা ওভেন যেটাই কিনবেন 10টা আইটেম গিফট থাকবে। আমরা কি গিফট থাকবে আবারও বলে দিই। আচ্ছা, তো সেক্ষেত্রে এখানে হচ্ছে দেখা যাচ্ছে একটা ব্রাশ থাকবে, অয়েল ব্রাশ থাকবে, আর এই পাশে হচ্ছে কেক করার জন্য একটা মোল্ড থাকবে, এখানে চামচ থাকবে, এখানে হার্ট শেপের একটা মোল্ড থাকবে, এখানে হচ্ছে কেক করা, এটা 2 পাউন্ড কেক করা, 2 পাউন্ড কেক করা। হ্যাঁ, 2 পাউন্ড কেক করার জন্য। আচ্ছা আচ্ছা, ওকে। আর এখানে হচ্ছে একটা এটা কি বলে, এটা মানে নজল সেট বলে। একটা হচ্ছে আপনার লুসনি থাকবে, হ্যাঁ, গ্লোভস থাকবে, একটা হচ্ছে বিটার থাকবে, একটা হচ্ছে পিজা ট্রে থাকবে। এই 10টা আইটেম সম্পূর্ণ কোম্পানির তরফ থেকে গিফট থাকবে। যেটাই ওভেন নেন 10টা আইটেম গিফট থাকবে। ওভেন যদি আপনারা হচ্ছে 30 লিটার নেন 8300, আর যদি 35 লিটার নেন তাহলে সেক্ষেত্রে পড়বে 8500 টাকা। 8800 টাকা, সরি 8800 টাকা, 500 টাকা ডিফারেন্স আর কি। 8300, 8800 টাকা। ঢাকার ভিতরে হোম ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর ইন্ডাকশন চুলা যদি নেন নোভেনাটা নিলে প্রাইস পড়বে হচ্ছে 4300 টাকা, আর এলজিটা নিলে 4000 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে। তবে আমরা মুরগিটা বের করে ফেলি নাকি? হ্যাঁ, মুরগিটা আমাদের কতটুকু হয়েছে আমরা একটু দেখাই দিই নাকি আর একটু হবে? না, মুরগিটা একটু সময় আছে, একটু আর 3 মিনিট সময় আছে, একটু 3 মিনিট পরে বের করব। দেখুন মুরগিটা সরাসরি আপনারা এখানে। আচ্ছা, ওকে, তো সেক্ষেত্রে যারা নিতে চান আপনারা চলে আসতে পারেন, সরাসরি এসে দেখে নিতে পারবেন। ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু
নিতে পারেন। ওকে, 23 লিটারটা ভাই 27 লিটারের গুলো ভাই 23 লিটার 27 লিটারের গুলো বুঝি নেই ভাই তাজুল ইসলাম, মানে 23 লিটার 27 লিটার মানে নিতে যাচ্ছে নাকি? না না না, এটার ভিতরে হচ্ছে 25 লিটার একটা ছোট সাইজ হয়। আসলে ছোট সাইজটা হচ্ছে ছোট ফ্যামিলির জন্য, তো আসলে ছোট সাইজটা ওরকম একটা কাজে লাগে না। হ্যাঁ 30 লিটার সাইজ স্ট্যান্ডার্ড সাইজ, এটা স্ট্যান্ডার্ড সাইজ। এর বড় আরেকটা আছে, এর বড় 40 লিটার সাইজ আছে আরেকটা। আচ্ছা ভাই 35 লিটারটা নিতে যাচ্ছে চুয়াডাঙ্গা থেকে, দেওয়া যাবে কি? অবশ্যই দেওয়া যাবে। আচ্ছা ভাই বাংলাদেশের সব জায়গায় দেওয়া যাবে, সব জায়গায়, বাংলাদেশের সব জায়গায়, অল ওভার বাংলাদেশ। আচ্ছা জি ভাই, মুরগিটা কি বের করে ফেলি? হ্যাঁ, মুরগিটা একটু সময় আছে, আপনার 2 মিনিট সময় আছে। আচ্ছা জাস্ট 2 মিনিট সময় আছে। ওকে, তো আমরা যেটা বলছিলাম, মুরগির কালারটা কিন্তু সেই আসছে, মুরগিটা যে ফেটে ফেটে গেছে দেখেন। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, আমি তো একটু খুলে দেখাই দেই। ওকে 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 ওকে, দেখেন ও মুরগিটার কালারটা দেখেন না, জোস। আর তেলগুলো চুয়ে চুয়ে পড়তেছে, অস্থির অস্থির। এই যে অতিরিক্ত তেলগুলো, এটা কিন্তু ফ্যাট ফ্রি খাবার, সম্পূর্ণ ফ্যাট ফ্রি খাবার। ফ্যাট ফ্রি মুরগির অতিরিক্ত তেল যা আছে সব কিন্তু ঝরে পড়ে যাচ্ছে দেখেন, খুবই জোস। আমরা যেটা বলছিলাম, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন। একটা ওভেন থাকলে দেখেন, বাসায় বাচ্চা কাচ্চা সবাই থাকে, আপনারা কিন্তু একবারে হচ্ছে ভালো খাবারগুলো বাইরে থেকে না কিনে আপনারা নিজেরা তৈরি করে। সাইফুল ভাই, আজকে কিন্তু একটা জোস জিনিস হবে। সেটা কি জিনিস জানেন? আমার বাচ্চাটা অনেকদিন যাবত কেক খেতে চাইছে, আমি বলছি আজকে কেক বানাবো। আচ্ছা, এই কেক বানাই বাচ্চাকে বাবুকে খাওয়াবো, নিজের বাচ্চাকে নিজেরাই তৈরি করে খাওয়াবো। কেক বানানো কিন্তু একবার ইজি, ইউটিউবে অনেক ভিডিও আছে, জাস্ট একদিন দেখবেন, পরে খালি প্রতিদিন তৈরি করতে পারবেন। আচ্ছা আচ্ছা, তো সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন। প্রতিটা দেখা যাচ্ছে ওভেনের সাথে গ্যারান্টি থাকবে হচ্ছে 5 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে, আর 3 বছরের কয়েল গ্যারান্টি থাকবে। 3 বছরের কয়েল গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। তো আচ্ছা ভাইয়া, ও বগুড়া জেলা থেকে নিব, কতদিন লাগবে আসতে? আপনারা যদি আপনি থানা পর্যায়ে নিতে যান, সেক্ষেত্রে আপনার 3 থেকে 4 দিন লাগবে। আর যদি আপনি সদর পর্যায়ে নিতে যান, ঠিক আছে, সেক্ষেত্রে আপনার একদিন, আজকে বুকিং দিব, কালকে পেয়ে যাবেন। সদরে নিলে একদিন পরে পাবেন, আর থানা পর্যায়ে নিলে 3 থেকে 4 দিন সময় লাগে। আর বেশি, দিন, মানে 3 দিনের মধ্যে আশা করি পেয়ে যাবেন, হ্যাঁ ইনশাআল্লাহ। আচ্ছা, তো যারা অর্ডার করতে চান, আমরা আবারও বলছি, আপনারা এখানে যে নাম্বারগুলো আছে 01954097171, ইমো, হোয়াটসঅ্যাপ, আপনারা একটু এই নাম্বারে যোগাযোগ করবেন। তো সারা বাংলাদেশে তারা ডেলিভারি দেয়, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে নিতে পারেন। ভাই 35 লিটারটা এখন নিলে কি হোম ডেলিভারি ফ্রি দিবেন কিনা চুয়াডাঙ্গায়? হ্যাঁ, আপনারা প্রথম 10 জন যারা আছেন, অবশ্যই প্রথম 10 জন যারা আছেন সারা বাংলাদেশের ডেলিভারি ফ্রি। ভাইয়া প্রথম 10 জন, দেখা যাচ্ছে অলরেডি আমাদের লাইভে 2 জন অর্ডার করেছেন। আপনারা আর যারা 8 জন নিবেন, দেখা যাচ্ছে ডেলিভারিটা ফ্রি পাবেন। ভাই গ্যারান্টি কার্ড দিবেন মুখে না সাথে? না, সাথে সাথে লিখে দিব, সমস্যা নাই, মেমোতে লিখে দিব। আর এটার সাথে যে ম্যানুয়াল থাকে, ম্যানুয়ালের ভিতরে লেখা থাকে। আমি আপনাকে যে ম্যানুয়ালটা দেখাচ্ছি, এই যে ইউজার ম্যানুয়াল আছে, এটার ভিতরে আমি আপনাকে লিখে দিয়ে দিব। আচ্ছা ওকে, তাদের দেখা যায় কোম্পানির সিল থাকবে, লিখে দিবেন তারা। তো সেক্ষেত্রে গ্যারান্টি কার্ডটা আপনারা অবশ্যই সাথে পেয়ে যাবেন। তো আমাদের মুরগি হয়ে গেছে, কে কে মুরগি খেতে চান হাত তোলেন, সবাইকে মুরগি দেওয়া হবে। ওকে, মানে যে আগে হাত তুলবে তাকে মুরগি কিন্তু অবশ্যই দেওয়া হবে। কে মুরগির পা খাবে? ওকে, মুরগি তো হয়েই গেছে, এই যে মুরগি শেষ। আচ্ছা, মানে একসময় ছোটবেলায় মুরগির পা আর হচ্ছে রান নিয়ে কারাকারি হয়ে যেত, ভাই আমি মুরগির এটা খাবো, আমি এটা খাবো। মানে ছোটবেলায় কিন্তু ভাই বোনদের সাথে আসলে এরকম হইতো, একটা ফান হইতো। আচ্ছা আচ্ছা, মানে আমি গলা খাইতাম না, কিন্তু আমার মানে যে গলা খাইতো সেই গলার জন্য ইয়া করতো। ওকে দেখেন, এই দেখেন একটু চিমটা আছে ভাই। হ্যাঁ চিমটা আছে, এই যে চিমটা তো আছেই, একটু টান দেন না, দেখেন এই দেখেন। ওকে ভাই, একবার আপনি ওইটা ছিড়ালাইছেন, ছিড়ে ফেলছি। ওকে নেন ভাই, একটু খায় দেখেন, খুবই চমৎকার। এখান থেকে একটু টান দেন ভাই, এই দেখেন একদম মুরগিটা একদম দেখছেন। ওফ ওফ, অস্থির অস্থির। দেখেন ভাইয়া, আমি কিন্তু একটা জিনিস দেখাই। পিয়াজ ভাই অলরেডি অর্ডার দিয়ে দিছে আমাদের সাথে, পিয়াজ ভাই। আচ্ছা ঠিক আছে, এই দেখেন, আমি আজ পর্যন্ত কেউ কিন্তু আপনাকে গ্রিল টাইপের ভেঙে দেখাই দেয়নি। দেখেন দেখেন, ঠিক আছে, একদম সুন্দর। এই দেখেন একদম ভাই আর টাইনেন না, খিদে লেগে গেছে ভাই। আচ্ছা, মানে অস্থির অস্থির। দেখেন এভাবে যদি মানে ভাবিরে রান্না করে খাওয়ান, ভাবির মুড কিন্তু চেঞ্জ হয়ে যাবে। অবশ্যই চমৎকার। বাসায় যখনই ফ্রি থাকবেন, একটা মুরগি গ্রিল করে খাওয়াবেন, ভাবি খুশি, আচ্ছা বাচ্চারাও খুশি। আচ্ছা ওকে, তো সেক্ষেত্রে যারা আসলে নিতে চান, ভাই আমি আমার ছেলে দুইজনে আছি, ওকে চলে আসবেন। আচ্ছা ভাই, আমি ফেনীতে, ভাই ফেনীতে কি পাঠাতে পারবেন? অবশ্যই অবশ্যই ফেনীতে ভাইয়া সারা বাংলাদেশ দেওয়া যাবে, সারা বাংলাদেশে ডেলিভারি যাবে, সর্বোচ্চ 2 থেকে 3 দিন। আপনার থানা পর্যায়ে হলে 3 দিন, আর জেলা পর্যায়ে হলে একদিনে পেয়ে যাবেন, পরদিনই পেয়ে যাবেন। তো যারা নিতে চান একটু দ্রুত অর্ডার করবেন, প্রথম 10 জনের জন্য ডেলিভারিটা কিন্তু ফ্রি থাকবে। তো যারা নিতে চান অবশ্যই একটু দ্রুত যোগাযোগ করবেন। আমরা আবারও ঠিকানাটা বলে দিব, এই নাম্বারগুলোতে আপনারা চাইলে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। মেহেদি কুকারিজ, ঢাকার ভিতরে হোম ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার করে নিতে পারবেন। আচ্ছা, শারমিন সুলতানা আছে, জি আপু আপনি অর্ডার করতে চাইলে এখানে 3টা নাম্বার দেওয়া আছে,
আচ্ছা ভাই, অর্ডার কনফার্ম করার সময় কি 1000 টাকা দিতে হবে না? এখন তো রাত, আমি বিকাশে কি এই মুহূর্তে টাকা নাই, সকালে কি টাকা দিলে অর্ডার করা যাবে? অবশ্যই অবশ্যই করা যাবে ভাইয়া। আচ্ছা জাস্ট অবশ্যই আপনার নাম্বারটা আপনি এখন হচ্ছে নাম্বার, আপনার ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে দেন, সকালবেলা টাকা পাঠিয়ে দিবেন যে আমি প্রোডাক্টটা নিব 100%, আপনারা জাস্ট ফোন দিয়ে অর্ডার করে দেন। আচ্ছা, তো সেক্ষেত্রে দামটা বলেন ভাইয়া। দামটা হচ্ছে 30 লিটার নিলে 10টা গিফট সহ প্রাইস পড়বে 8300, 35 লিটার নিলে 10টা গিফট সহ 8800। তো যারা নিতে চান ভাই একটু দ্রুত, প্রথম 10 জন হচ্ছে আপনারা দেখা যাচ্ছে ডেলিভারিটা ফ্রি পাবেন, এরপরে অর্ডার করলে ডেলিভারিটা ফ্রি পাবেন না। তো সারা বাংলাদেশ থেকে আপনারা চাইলে কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারেন, নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট দিয়ে আপনারা নিয়ে নিন।